তুমিও নীল। শালা কি গাঁজা খাইছে সবই নীল কয়। তুই আমার থাবো দিস না, তুই খেলাতে বাপ। আপনার আমি 2 টাকা দিম, 2 টাকা। হইলো তাই তুই গেছ, তুই খেলবি। ওলে আপনার বিকালাম 2 টাকা দিম। হ্যাঁ আরো টাচ করতেছি। এটা তো নীলই পড়লো। নীল তোরটা তুই বেছে। স্যার ঠিক আছে, আপনার আর 2 টাকা বাড়াই দিন, ঠিক আছে স্যার? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। স্যার আমার লগে তো দুর্নীতি হইতাছে, দেন না দোন সাইডে নীল স্যার। তুই আমার টালকে দে তো। স্যার আপনি থাবত দিলেন কেউ দুদি। আমি রেফারি, তুই আমার আগে ওই কথা হসকে রে, তুই বেশি বলছ আমারতে। টস তুমি পাইছো, তোমরা এখন যাও তো, তোমরা এখন। ঠিক আছে স্যার, ঠিক আছে ঠিক আছে। রেফারি বেটা যে দুর্নীতি করতেছে নীলে নীলে করে অগই টস দিয়া দিল বেটা। ম্যাচটা জিতা কঠিন, রেফারি অগপক্ষে যে কোনো আবার মাঝখান দিয়ে আমগো একটা থাবল লাগাই দিল। যে কোনো মুহূর্তে হোক ম্যাচটা জিততেই হবে। না জিতলে উপায় নেই। রেফারি তো আমগো পক্ষে, ম্যাচটা তো আমরাই জিতমু। রেফারি যে ঘুষের কথা কইছি, রেফারি তো রাজি হয়ে গেছে। তুই কে মনে করলি যে রাজি আলোকা ঘুষের কথা? রেফারি কইছি 2 টাকা দিমু, আর 2 টাকা কইছি বাড়াই দিমু। রেফারি কইছে আচ্ছা ঠিক আছে, হেলে টস আমাগো দিয়ে দিস। টস পাইছে ওরা, টস দিছে আমাগো। রেফারি তো আমগো পক্ষে, আমরা জিতমু ইনশাআল্লাহ। দেখি এই ম্যাচটা দেখা যাক। তবে দলের যে একটা বলারাই তুইয়া গেল ওই জঙ্গলে, ওই জঙ্গলে তো বলটা কে আনবো আপা? রেফারি সাহেব, ওই জঙ্গলে তো একটা আত্মা থাকে। আপনি বিচারটা করেন স্যার। এর একটা শাস্তি আছে, ও দুইজনের তো একজন দেবো বলেন। তোমরা জানো সেটা কত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল, আমগো তো একটা বল আসছিল, বলটা হারাই গেছে। এইটা তো এই খেলাটা খেলতেছি, এই খেলাটা জিতলে তবে আমরা বিপিএল এর চান্স পেতাম। তবে তখন 2 জনের থেকে যাবে বল আনতে। তুই যা বলো লিয়াবি, প্লেয়ারও লিয়াবি। আচ্ছা তোমাকে কি রে, সারা জঙ্গল বিচ্ছে লাইলাম, বলটা পাইলাম না। বলটা কই গেল গা? কই গেল বলটা? কই যেতে রে? আমি তুই জঙ্গলে একলা, আমার কেটে থাবুত দিল। হয়তো এটা আমার মনের ভুল হতে পারে। কি রে, ওই তো আমাকে বল আনতে গেলে এখন আইতাছে না কেন? তাহলে আমাকে দলের তো একজন পাঠাই। তুই যা তো গিয়া দেখ। তুই যা দেখে আর ওরা লইয়া খুঁজ যা। ব্যাপার কেন এত রক্ত কেন? আরো খামু, আরো খামু। এই জঙ্গলে এলো, ওরা কই অগো দেখতেছি না তো। বলটা তো এইদিকে বললো। অগো খুঁজছি, ওরা তো না নি খুশি আলো সামনে গেল। কি রে, মনে তো রক্ত কেন? বিষয়টা কি? আমাকে 2টা খেলার তো এনে আইলো, আশেপাশে দেখ পাইতাছি না তো। আমার তো ডর করতেছে এই রক্ত মক্ত দেখতে। এটা শুধু জীবনে 2টা জিনিস তোরা, এক আত্মা, 2 আত্মাও। ওই বেটা, আমি মাত্র একটা আত্মা দেখলাম। আমি তো কিছু দেখতেছি না। আমি তো কিছু দেখলাম না। এটা মনে তোর মনের ভুল হইতে পারে। আমাকে 2টা খেলার পাইতেছি না, তখন সুন্দর খাই বেটা কি খেলা।
ওই বেটা আমি মাত্র একটা আত্মা দেখলাম এনো ও আমি তো কিছু দেখতেছি না আমি মাত্র আত্মা দেখলাম রক্তর লাগে আমার রেডি কি ধরে আরে বেটা আমি এনে একটা আত্মা দেখছি আমি যাই আরে আমি মাত্র একটা আত্মা দেখছি ভাই আমার ডর করতে মনে হয় জঙ্গলে কিছু খারাপ কিছু আছে ভাই ওই ওই বেটা স্যার জঙ্গলে একটা কিছু আছে কেড়ে লয়ে যায় তুই এটা ধরে মুচাই দিত বড় ভাই লই গেল বড় ভাই বড় ভাই কিছু শোনো ভাই বলো বড় ভাই একটা বেজাল করছি ভাই কিসে ভাই আমরা ক্রিকেট খেলতেছিলাম আমাকে দুইজন সাথীরে পাঠাইছিলাম বল আনতে ওরা গিয়ে আর আইতাছে না আমরা আবার ওই বলে উনি গিয়ে আত্মাও দেখছে আবার ডরে দেয় মুইতেও দিচ্ছে আচ্ছা সমস্যা নাই বিষয়টা আমি দেখতেছি আরে ওটা কাটা ভাই উঠো উঠো আরে উঠো আরে উঠো ভাই আমি এই জঙ্গলে বুঝতেছি ভাই আমি এই জঙ্গলে বুঝতেছি আরে তুমি কই যাই না আরে এই চলো এদিকে এসো ভাই আমি এই জঙ্গলে বুঝতেছি ভাই এই জায়গা বড় ভাই বিষয় আমি দেখতেছি এই কানা তুই যাবে ওদিকে এই বড় তুই যাবে ওদিকে সবাই বিশ্রা উঠো আমরা কি করব বড় ভাই আমরা ভাই আমার ডর করতেছে ভাই যাও আমি বিষয়টা দেখতাছি আচ্ছা কি রে আসটাকে কখন পাঠালাম কানারে বোবারে অহন পর্যন্ত অহন খুঁজা পাইতেছি না একটু খুঁজা দেই তো কই গেছে গা কানা বোবাই বুবাই রে কই গেছিলি গা হ্যাঁ কিরি তোরা দুইটা কই গেছিলি গা কত বন্ধু খুঁজা পাগল হয়ে গেছে বড় ভাই নিরে জঙ্গলের মধ্যে বড় ভাই ওই ওদিকে কে জানে আমার একটা থাপ দেওয়া ওদিকে লইয়া গেল গা টাইম নাই এরপর আমি আর কইতে পারি না কি হইছে তুই কই গেছিলি হ্যাঁ বুঝি না এই কে তুমি আমি জঙ্গলের আত্মা তুমি এখানে কি চাও আমার মানুষ চাই মানুষ মারতে চাই আমি তো তুমি আমাদের পিছনে কেন পড়ে আছো আমার ছোটবেলায় একটা বাচ্চা ছিল সেই বাচ্চাটাকে ক্রিকেট খেলার টাইমে তাকে মেরে ফেলা হয় সেই জন্য আমার ছোট বাচ্চাদের পছন্দ তাদেরকে আমি মেরে ফেলি এখন তোরা বাঁচবি না তোদেরও মরতে হবে তুমি আমাদের দেখে কি ভয় পেয়েছো না না বড় ভাই কেডাই পিং পিং চিং পিং কানা বাবা ওকে ফেলে দিয়ায় বাবা কাঞ্চনাকে গঙ্গা নদীতে ফেলে দে আয় বাবা